আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম টু আওয়ার ঢাকার ফিশ লাভার চ্যানেল। তো আজকে আমি আবার এসেছি মাওয়া পুরান ফেরিঘাটে। যে এখানে কি অবস্থা, শিকারীদের কি পরিস্থিতি, যে এখানে শিকারী কোনো বসে কিনা। তো কয়েকদিন প্রচণ্ড শীতে মোটামুটি শিকারীরা বিভিন্ন স্পটে কমই যায়, আর তীব্র শীতে মাছ কম টোপ নেয়। তো আজকে মূলত আসছি এখানে মাওয়া পুরান ফেরিঘাটে, যে এখানে কি অবস্থা, শিকারীদের কি অবস্থা, এই স্পটের কি অবস্থা। তো অনেক শিকারী ভাইরা মাওয়া আসতে চান, মাছ ধরতে চান। তো কিছুদিন আগে এখানে মোটামুটি ভালো মাছের মায়ের পড়ছে আর কি। তো এই কারণে আজকে মূলত আসা, যেখানে কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন, অনেক শিকারী বসছে এখানে। যে একজন মুরব্বী এই মাত্রই মনে আসছে। সালাম আলাইকুম চাচা। সালাম আলাইকুম, কেমন আছেন? এইমাত্র আসলেন নাকি? আচ্ছা আচ্ছা, তিনি এইমাত্রই আসছে। তো মোটামুটি পানি অনেক কমছে, কমার দিকে। তো এই পাশে কিছু শিকারী বসছে দেখেন। তো একজন শিকারী ভাই এই মাওয়া পুরান ফেরিঘাটেরই, তিনি নিয়মিত বসে, তার সাথে আলোচনা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মাওয়া পুরান ফেরিঘাটে আসলাম, তো এখানের পরিস্থিতি কিরকম এটা আপনি একটু বলেন শিকারী ভাইদের, যারা আমাদের ভিডিওগুলো দেখে। এখানে পরিস্থিতি তেমন ভালো না, কারণ এর আগে ঠান্ডার আগে মাছ অনেকে খাইছে, অনেকে পাইছে, যারা আসছে সবাই পাইছে একটা দুইটা করে বড় বড়। কিন্তু এখন ওই শীতটার কারণে যেমন এখন মাছে খাচ্ছে না। আর অতিরিক্ত মনে করেন এখানে যে এই পাবলিক আছে, ওই 20 মিনিট দিয়ে মাছগুলো নষ্ট করে ফেলাইছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাপ জল দিয়ে মাছগুলো লয়ে যায়, যার কারণে আমরা এখনো মাছ ধরতে পারতেছি না এবং মাছ পাওয়া যাচ্ছে না। আমরা যে দৈনিকে আসে মনে করে অপেক্ষা করে দেখি, 2-3-4 ঘন্টা থাকি, 5 ঘন্টা থাকি, তারপর কোনো মাছের আমরা আওতা পাই না এবং মাছের কোনো পাই না, যার কারণে আমরা চলে যাই। তো আজকে আসার পর দেখি যদি মাছ পাই তাহলে পাবো, আর না পাই তাহলে চলে যাবো। তাহলে যারা শিকারী ভাইরা মাওয়া পুরান ফেরিঘাটে আসতে চান, তাহলে তারা কয়েকদিন পরেই আসেন। যদি রোদ উঠে আর কি, তাহলে মোটামুটি আসবে, মানুষজন আসবে, কারণ এখন তো কয়েকদিন প্রচন্ড শীত ছিল, মাছ পাওয়া যাচ্ছে না। কমলে মাছ পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে খুব গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, এই যে এক মুরব্বী শিকারী, তিনিও বলতেছে যে যদি রোদ ওঠে তাহলে ঢাকার থেকে বিভিন্ন প্রান্ত থেকে এখানে শিকারী আসে, শিকারীর ভিড়, শিকারীর মেলা বসে আর কি। তো এখন যেহেতু প্রচণ্ড শীত, যার কারণে মাছ একটু কম নিতেছে, এলাকার শিকারীরাই ফেরত যাইতেছে খালি হাতে। তো এই হচ্ছে মাওয়া পুরান ফেরিঘাটের অবস্থা। এই যে আরেকজন প্রবীণ শিকারী, খুবই অভিজ্ঞ শিকারী, তিনি প্রতিদিনই এখানে বসে আর কি। তার থেকেও আমরা শুনি যে তিনি দেখেন এখানে মাছ ধরতেছে। তো এখানে মূলত যেহেতু এখানে ব্লক, তো এখানে কালীবাউস, চিতল, আইল, পোয়াল এগুলো বেশি পাওয়া যায় আর কি। তারা কালীবাউস মাছ ধরারই বেশি ট্রাই করে। তো আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন চাচা আপনি? ভালো আছি। আচ্ছা চাচা, কি অবস্থা আজকে মাওয়া পুরান ফেরিঘাটে? বেশি ভালো না। বেশি ভালো না? না, না। কি কারণে ভালো না আপনার মনে হয়? ঠান্ডা লেগা। ঠান্ডা না? ঠান্ডার কারণে তো মানুষ একদম জমে গেছে, আর মাছও তো নাড়াচাড়া কম। আচ্ছা আচ্ছা, কারণ আমাদের ভিডিও অনেক ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ দেখে আপনার এখানে আসে। হ্যাঁ, তো এখানে মোটামুটি মাছ খাচ্ছে না? এখন খাচ্ছে না, এই কিছুক্ষণ দিন আগে খাইছে ভালোই খাইছে না? আপনি কিরকম সাইজের মাছ পাইছেন? আমি 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি পাইছি। এগুলো কি কালীবাউস মাছ পাইছেন না? আচ্ছা, তো শিকারী ভাইরা তাহলে কয়েকদিন যদি রোদ উঠে তাহলে আসতে পারে এখানে না? মাছ খাবে। আর কতদিন, কোন মাস পর্যন্ত এখানে মাছ খাইবে আপনার আইডিয়া? বৈশাখ মাস পর্যন্ত খাইবো। বৈশাখ মাস পর্যন্ত না? আচ্ছা, শিকারী ভাইরা তো জানতে পারলেন, বৈশাখ মাসের পরে আবার ইচ্ছা মাছ ধরবো একেবারে আষাঢ় মাস পর্যন্ত না? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো শুনতে পেরেছেন শিকারী ভাইরা, একজন প্রবীণ শিকারী, খুবই অভিজ্ঞ শিকারী। তো তিনি আসে, প্রতিদিনই এখানে আসে ফিশিং করে। তো তিনি বলতেছে যদি কয়েকদিন রোদ উঠে তাহলে এখানে আশা করা যায় এখানে মাছ পাওয়া যাবে। তো একটু আগে আমি এখানে একটা ভালো সাইজের মাছের ওয়াশ দেখছি, কারণ আজকে যেহেতু সকালে রোদ, আজকে ওয়েদারটা চেঞ্জ। হ্যাঁ, চিতল, বোয়াল, আইড় সব ধরনের মাছই রয়েছে। তো এখানে যেহেতু এই 4-5 দিন পর এখানে মোটামুটি আজকে রোদের দেখা আজকে ঢাকায়, তো এই কারণে একটা মাছেরও দেখলাম সাইজের মাছ ওয়াশ করলো। তো আশা করা যায় যে রোদ যদি আরও 2-3 দিন এরকম পরে থাকে তাহলে এখানে মোটামুটি মাছ পাওয়া যাবে আশা করা যায়। তো এলাকার শিকারী ভাইয়েরা খুবই গভীর আগ্রহ সহকারে চেষ্টা চালিয়ে যাচ্ছে।
তো এই হচ্ছে মাওপুরান ফেরিঘাটের পরিস্থিতি। তো যারা মাওপুরান ফেরিঘাটের পরিস্থিতি জানতে চান বা আসতে চান তারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছেন এবং জানতে পেরেছেন আপডেট। তো আপনারা কিছুদিন পরেই আসেন। পুরান ফেরিঘাটের এই হচ্ছে পরিস্থিতি। তো যারাই মাওপুরান ফেরিঘাটে আসতে চান কয়েকদিন পরে আসেন, কারণ আজকে ওয়েদার মোটামুটি চেঞ্জ হয়েছে। তো কয়েকদিন যদি রোদ ওঠে তাহলে এখানে আশা করা যায় মোটামুটি মাছ পাওয়া যাবে, যেহেতু এলাকার শিকারী ভাইরাই বলতেছে, কারণ তারা প্রতিদিনই বসে, তারা মাছ ওরকম পাইতেছে না কয়েকদিন ধরে। এই হচ্ছে পরিস্থিতি। যাই হোক, আমরা এখন চলে যাব। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল আইকন ক্লিক করবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।